আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছি মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার ওরিয়ান ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত একটি ব্র্যান্ড ওরিয়ান ব্র্যান্ড। সেই ওরিয়ান ব্র্যান্ডের 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের আকস্মিক মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন এবং কি নতুন প্রোডাক্ট, খুবই সুন্দর দর্শক একদম। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্ট আছে 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 01845061884, 01347198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, খুবই সুন্দর এবং নতুনত্ব এবং কালারফুল ডিজাইন এবং কি 3-4টা কালার আছে, যেটা ভালো দর্শক সে নিতে পারবেন। দর্শক, প্রথমে আপনাদের দেখাবো কয়টা কালার হয়, সেই কালারগুলো আপনাদের দেখাবো। খুবই সুন্দর এবং আনকমন, একদম লেটেস্ট কালার এবং আপনার সর্বোচ্চ হিট কালার। দেখেন এই জায়গায় টপাস গোল্ড, এটা লেখা গোল্ডেন কালার, এই যে টপাস গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন। এই দেখেন গোল্ডেন, খুব এরকম হবে, লাগালে খুব সুন্দর এরকম হবে, এরকম হবে। এটা গোল্ডেন কালার, টপাস গোল্ডেন কালার এবং কি এটা আছে আপনার কফি কালার। একটা যেটা কফি কালার, এই দেখেন একটা কফি কালার, এই যে একটা কালার কফি কালার, আর একটা আছে আপনার হোয়াইট কালার। হোয়াইট কালার, মোট 3টা কালার হয় দর্শক। যেটা ভালো আছে দর্শক সেটা নিতে পারবেন। 3টা কালার, গোল্ডেন, হোয়াইট এবং কি কফি, 3টা কালার দর্শক। এবং কি তাদের বিস্তারিত দিকে সবকিছু দিকে লেখা আছে এবং কেনার আগে দর্শক অবশ্যই তাদের বারকোড অবশ্যই লক্ষ্য করবেন। বারকোড দেওয়া আছে এবং কি মেড ইন ইন্ডিয়া লেখা আছে এবং কি কত কি দিকে সবকিছু দিকে লেখা আছে দর্শক। দেখেন সম্পূর্ণ লেখা আছে দিকে এবং কি মেড ইন ইন্ডিয়া পর্যন্ত দেখতে পাবে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। দেখেন বক্সে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, দেখেন মেড ইন ইন্ডিয়া এবং কি বক্সের প্রতিটা জায়গায় কিন্তু লেখা আছে। অবশ্যই লেখাগুলো অবশ্যই লক্ষ্য করবেন দর্শক। এবং কি এটা কিন্তু আপনার সিকে বিল্লা গ্রুপের একটি পণ্য দর্শক। সিকে বিল্লা গ্রুপ এবং ব্র্যান্ড হল ওরিয়ান ব্র্যান্ডের সিলিং ফ্যান। খুবই সুন্দর সিলিং ফ্যান, দেখেন একদম লেটেস্ট, একদম নতুনত্ব একটা সিলিং ফ্যান দর্শক। ডিজাইনটা একদম নজর করা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, পাখার ডিজাইনের সাথে বডি ডিজাইনের সাথে একদম মিলতে পাবে। খুবই সুন্দর এবং 3টা কালার দর্শক, যেটা ভালো সে নিতে পারবেন কিন্তু। এবং খুবই আনকমন হচ্ছে সিলিং ফ্যান দর্শক। দেখেন পাখাটা কিন্তু অনেক চড় এবং কি সর্বোচ্চ বড় সাইজ, মানে 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজের সিলিং ফ্যান, মানে 56 ইঞ্চি সাইজ। এবং কি পাখাটা কিন্তু আপনার 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না। দেখেন কখনোই কালো হবে না এবং রং দাম না মরচে পড়বে না। এবং কি যে পাখার যে রংটা দর্শক, রংটা কোনো সময় রং ডিসকালার হবে না। এটা কিন্তু আপনার ডকুপিন করা, যা আপনার গাড়িতে যে রংটা করে ডকুপিন, সেই ডকুপিন করা, সে কারণে আপনার কালার ডিসকালার হবে না এবং স্কেচ পড়বে না। খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক। দেখেন গ্লেজিং কালার এবং পাখাটা দর্শক 100% অ্যালুমিনিয়ামের, যে কারণে আপনার বাতাসটা হবে একদম ঠান্ডা, একদম স্মুথ বাতাস হবে, একদম স্মুথ বাতাস। এবং কি সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু আপনার ডাবল বেরিং তৈরি, সে কারণে শব্দ ডাবল বেরিং কারণে দর্শক একদম স্মুথ ভাবে ঘুরবে, যাকে আপনার সাউন্ডলেস এবং শব্দহীন, কোনো শব্দ হবে না এবং কি সাউন্ড হবে না। এবং 100% কপারে তৈরি মোটর, 100% কপারে তৈরি মোটর আপনার, সেটা কারণে আপনার কিন্তু দীর্ঘদিন টেকসই এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং অনেক বাতাস হবে, ঝড়ের মতো বাতাস হবে দর্শক। যারা ভালো মানের ইন্ডিয়ান সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং কমফর্ট ধরতে পারবেন আপনি সিলিং ফ্যানের 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। 5 বছর, যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং। 5 বছর যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং করবেন দর্শক, কোনো সমস্যা নেই, কোম্পানির মধ্যে ফ্রি ঠিক করে দেবে। এবং কি বাতাসটা কিন্তু হবে দর্শক একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো শব্দ হবে না, সাউন্ড হবে না, একদম স্মুথ বাতাস হবে এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, আমার ভিডিও দেখে কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে দিয়ে দেবে। কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয় মূল্য। দর্শক এটা প্রাইস রাখবো অনলি 5,750 টাকা, মাত্র 5,750 টাকা অরিজিনাল ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 5,750 টাকায়। দর্শক আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্ট্যাটাস 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বরটা 01845061884, 01377198584। এই নাম্বারে কল করে অনলাইনে কিন্তু বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান বিভিন্ন মডেল এবং বিভিন্ন ডিজাইনের এবং নতুন নতুন ডিজাইনের আনকোন সিলিং। দর্শক বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন এবং নতুন নতুন কালেকশন পাবেন আমাদের কাছে। এবং গায়ে দেখেন খুবই সুন্দর সুন্দর সিলিং মানে দেখেন। সব ধরনের সিলিং পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক আল্লাহ হাফেজ।